আরে আনোয়ার ভাই এটা নাকি 20 সেকেন্ডে পানি গরম হইবো? আরে ভাই কিসের 20 সেকেন্ডে পানি? ওই দিন আছে নাকি 1 সেকেন্ডে পানি গরম করে দেখাবো। এই যে দেখেন, এই যে সাথে সাথে এই যে দেখেন ধোঁয়া উঠতেছে ভাই। 1 সেকেন্ডে পানি গরম? 1 সেকেন্ডে পানি গরম, ধোঁয়া উঠতেছে? ধোঁয়া উঠতেছে। ও রে ভাই, মানে শীতের কষ্টের দিন শেষ। শীতের কষ্টের দিন শেষ, আগের দিন আছে ভাই। এই যে এরকম একটা গিজার কিনবেন, অফিসে যাইবেন, 10 মিনিট লাগবে পানি গরম হইতে, এগুলা নাই, দুধ ফালান, এগুলা দিন শেষ, এগুলা দিন শেষ, এগুলা আর লাগবে না ভাই। এখন এরকম একটা ইনস্ট্যান্ট ওয়াটার গিজার কিনবেন, সাথে সাথে পানি গরম হবে। এই যে ভাই ধোঁয়া উঠতেছে সাথে সাথে। ভাই এটা কি চা করা যাবে? কি ভাই চা কফি এগুলা আর করে কি করবেন? এই দেখেন 1 সেকেন্ডে চা করে দেখাবো। এই দেখেন এই যে ধোঁয়া উঠতেছে, এই যে ধোঁয়া উঠতেছে, এই যে ধোঁয়া উঠতেছে। আচ্ছা গরম পানি ছাড়া তো চা হয় না ভাই। ঠান্ডা পানিতে কি চা হবে নাকি কোনোদিন? ঠান্ডা পানিতে টিবে কি ভিজবে না? এই দেখেন দিলাম, আমরা দেখবো যে চাটা হয় কিনা। এই সাথে সাথে, এই সাথে সাথে হয়ে গেছে। মানে শীতের কষ্টের দিন শেষ। শীতের কোনো কষ্টের দিন নাই ভাই। এই যে দিবেন, আচ্ছা আমরা সাথে সাথে গরম আবারও দেখাবো কি রকম ধোঁয়া উঠতেছে। দেখি দেখে দর্শক কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখেন আমরা দেখাচ্ছি শীতের দিনের একটা প্রোডাক্ট, গরম পানির কল। আচ্ছা গিজারের দিন শেষ ভাই। গিজারে পানি গরম হতে কতক্ষণ লাগে ভাই? আপনি একটা গিজার কিনছেন 10-12 হাজার টাকা দা, গিজারের ফিটিং এর যে টাকাটা লাগবে ওই দামে আজকে ইলেকট্রিক গিজার দিব। এটা হ্যাঁ, একটা গিজার কিনছেন, আপনি অফিসে যাবেন সকালবেলা, 10 মিনিট লাগবে পানি গরম হইতে, গোসল করবেন কখন, অফিসে যাবেন কখন, ফজরের সময় নামাজ পড়তে হচ্ছে ময় মুরব্বী, নামাজের সময় শেষে পর্যায়ে, তখন আপনি কি করবেন? আচ্ছা আচ্ছা এটা একটা দিবেন, এই যে দিলাম। আচ্ছা গরম পানির সাথে সাথে মানে সুইচ দিবেন আর গরম হবে, মগে পড়বে, মগ মিলাবেন, উযু করবেন, নামাজ পড়বেন। এই যে ধোঁয়া উঠতেছে। জি আচ্ছা আচ্ছা ভাই হাত দেওয়া যাবে না? পুরো দেবো? দেন, আপনি হাত দিলে গরম পানিতে আপনি হাত দিতে মন চাইলে দিবেন। এই যে আমি দিলাম, দেখেন কি রকম ধোঁয়া উঠতেছে, এই যে দিলাম। আচ্ছা আচ্ছা ভাই এমন আছে যে এটা কি মানে ফিটিং করা ঝামেলা? ভাই কিসের ঝামেলা? আপনার কল আছে না, এটা একটা কল, কলটা খুলবেন, কলের জায়গায় এটা ফিটিং করবেন, কারেন্টে সুইচ দিবেন, গরম পানি পড়বে সাথে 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 সাথে। এই যে দেখেন আমরা মেশিনারি সবকিছু দিয়ে দিব। এই যে দেখেন এটা দিয়ে দিব। এটা কি? এটা ওজনটা দেখেন না, এটা কি? এটা হলো কলের নাটটা। আচ্ছা আচ্ছা। এই যে আপনার যে কলটা আছে না, ইন্টারন্যাশনাল থ্রেড, কলটা খুলবেন, কলের জায়গায় এটা ফিটিং হইব, এটা দিবেন যাতে পানিতে ময়লা না আসে। আর এটা ফিটিং হবে এই পিছনে, শেষ। কলের জায়গায় এটা একটা কল। আচ্ছা মানে আপনার বেসিনে, রান্নাঘরে বা টয়লেটে যেখানে মন চাই দিবেন, যেখানে কল লাগানো আছে জাস্ট খালি ওটা খুলবেন, ওটা লাগাবেন, শেষ। ভাই বিদ্যুৎ বিল কি অনেক আসবে? ভাই একটা গিজারে যে বিদ্যুৎ বিল আসে তার অর্ধেক বিদ্যুৎ বিল এটার মধ্যে আসবে। অর্ধেক আসবে না? অর্ধেক আসবে ভাই। এটা আপনার সারা মাস ইউজ করবেন, হ্যাঁ ঠিক আছে, এটার জন্য কত 200 টাকা এক্সট্রা বিল আসবে। 200 এর বেশি কিছুই না। আচ্ছা আচ্ছা ভাই। আবার তো এই যে গরম পানি তো সাথে সাথে বের হইতেছে, ঠিক আছে, কিন্তু 2 দিন পরে তো নষ্ট হয়ে যাবে। ভাই এটা নষ্ট হওয়ার জিনিস না, দেখায় দিব কিভাবে নষ্ট, আজকে ভালো মন্দ সব দেখায় দিব। পুরো লাইভটা দেখেন এবং যা কমেন্ট করেন এটার দাম কত হইতে পারে। যাদের সাথে দাম মিলে যাবে তাদের জন্য দাম অর্ধেক দামে নিতে পারবেন। আর যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য একটা গিফট। আচ্ছা মানে আনোয়ার ভাই বলতেছে যারা কমেন্টে বলতে পারবেন যে এটার দাম কত হতে পারে, হ্যাঁ তাদের জন্য এটা অর্ধেক দামে থাকবে। ওয়াও আচ্ছা আচ্ছা। এবং যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য এটা কিনতে হবে না, এমনি মাগনা একটা পাওয়া যাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, ডাইরেক্ট মেসেঞ্জারে আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করতে থাকেন। এটা আবার কি করতেছেন? এটা এই যে চা বানায় দেখাইতেছি সাথে সাথে। হ্যাঁ সাথে সাথে দেখেন, এই যে দেখেন 1 সেকেন্ডও লাগবে না। এই দেখেন, এই যে হয়ে গেছে, এই দেখেন শেষ। ভাই অনেকে তো বলবে যে ভাই ঠান্ডা পানিতে তো চা হয়। আমি ঠান্ডা পানি ঢাইলা দেখাই আপনাকে, কালার হবে না? ঠান্ডা পানিতে জীবনও কোনোদিন কালার আইবো না। আচ্ছা নরমাল যে পানি, এই যে বোতলে পানি নিলাম, এই নরমাল পানিতে আপনি টি ব্যাগ দিলে জীবনও টি ব্যাগে ডুববো না। আপনি পাশে আপনি কইরা দেখেন, সমস্যা নাই। এই দেখেন দিয়ে রাখছি, ঠান্ডা পানিতে কিন্তু কালারটা হবে না। এই যে দেখেন, এই যে দেখেন কালার আসে কিনা, দিয়ে রাখলাম। অনেকক্ষণ পরে কালার আসতে পারে। যেটা গরম পানি ওটার মধ্যে সাথে সাথে গরম পানিতে চা করতে পারবেন। ভাই এইরকম কল তো বাজারে অনেক আছে, ওগুলাই তো গরম হয় না। ভাই যেটা আছে ওইটাও আমি বললাম তো, এই জন্য লাইভটা পুরোপুরি দেখেন এবং শেয়ার দিয়ে রাখেন আপনার বন্ধু বান্ধবের মাঝে। কেন? তাদের এরকম একটা জিনিস খুঁজতেছে, আপনি দিলেন, এটা একটা সদগা হইলো। আচ্ছা ঠিক আছে, আপনি তাদেরকে শেয়ার করে দিলেন, তার লাগলে সে কিনলো, আপনি সব পাইলেন। এই যে দেখেন, এই যে আবার চা, এই দেখেন সাথে সাথে। কিন্তু এই যে ঠান্ডা পানিটা এখনো হয় না, দেখেন। তাহলে ভাই চায়ের ব্যবসা শুরু করেন, মানে 3 সেকেন্ড আপনি 3 কাপ বানাইলেন। যাদের মনে করেন অফিস আছে, এখন পিয়নকে দিয়ে বাইরে থেকে চা এনে খাওয়াবেন, কোনো দরকার নেই। এরকম একটা কল লাগায় রাখেন, গরম পানি দিবেন, টি ব্যাগ দিবেন, একটু চিনি দিবেন, ডাইলা খাওয়া দিবেন। রং চা সবচেয়ে সেফ এবং সবচেয়ে ভালো। কফিও তৈরি করতে পারবেন। শীতের দিনে এমনও দেখছি অনেক জনে না, মানে কাছে গেলেই গন্ধ করে শরীর দিয়া গোসল করেন 7 দিন ভাই, এই ঠান্ডা পানি, ঠান্ডার ডরে। আপনি বাসায় এটা নিয়ে যান, আপনি সারা দিন গোসল করতে পারবেন, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, সারা দিন গোসল করেন। ওকে, এই যে দেখেন আমি দিয়ে রাখছি, পানি পড়তে আছে দেখেন। এই যে এটা কিন্তু ডাইরেক্ট গেলে ফুল হয়ে গেল প্রায়। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন আবার দেখাই আমরা গরম পানিটা, আবার দেখাই, একটু নিচে করেন। এই দেখেন পানিটা পড়তাছে আর ধোয়া উঠতাছে। ও রে দেখেন এই যে কত গরম, ইনস্ট্যান্ট গরম, ইনস্ট্যান্ট সাথে সাথে গরম পানি পাবেন ভাই। এটা কত টেম্পারেচারে গরম হচ্ছে দেখা যায় নাকি? এই যে দেখেন, এই যে সব ডিজিটাল ভাই, আমরা কি অ্যানালগের যুগে আছি নাকি? এখন সব ডিজিটাল। মানে কত ডিগ্রি আছে? হ্যাঁ এটা গরম দেখাবে এখানে, এই যে গরম এটা দেখাবে। এই যে দেখেন আমি অফ করে ফেলছি, ডিগ্রি শেষ। আচ্ছা আচ্ছা, আবার এখানে নরমাল পানি, কোনো ডিগ্রি আসবে না। এখন কিন্তু নরমাল পানি পড়তেছে, কোনো কিছু আসে না ভাই। এক কলে নরমাল পানি আবার গরম পানি ভাই, এটা একটা কল।
আচ্ছা, আপনার কলটা খুলে এটা কলের জায়গায় লাগাবেন, এটা একটা কল। কারেন্টে সুইচ দিলে এদিকে দিলে গরম পানি, এই যে টেম্পারেচার আসছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আবার এখানে দিলে অফ, এখানে দিলে নরমাল পানি। আমি তো মনে করছি ভাই শীতের দিন ছাড়া এটা খুলে রাখতে, এটা আপনি 12 মাস ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। 12 মাস ইউজ করবেন। আচ্ছা, একটু ছবি থেকে দেখাই, দেখেন এখানেও কিন্তু যে টেম্পারেচার গুলো দেখা যাচ্ছে, মানে কত ডিগ্রিতে গরম হবে এটা দেখা যাবে। আর আনোয়ার ভাই কিন্তু বলছে যে যারা কমেন্টে বলতে পারবেন এই গরম পানির কলের দামটা কত হতে পারে, তাদের জন্য থাকবে আজকে অর্ধেক দামে। ভাই একটা নরমাল কল দেখাই আপনাকে, এই দেখেন নরমাল কলের সাথে এটাকে মিলান। এটা কলটা দেখছেন মুখটা কত বড়, বগের মতো দেখছেন, সুন্দর। আর এটা কলটা দেখেন কত ছোট নরমাল, এবং কলের সাইজটাও কিন্তু ছোট। আচ্ছা, আর এটা কলের সাইজটা দেখেন কত বড়, অনেক বড়। এই দেখেন আমি দুইটা একসাথে রাখি, এই দেখেন। আচ্ছা, এই দেখছেন, এই দেখেন এটা কই ডুইগা রইছে, এটা কই এসে পড়ছে। ব্র্যান্ড, হ্যাঁ, এটা একটা ব্র্যান্ডই। কি ব্র্যান্ড এটা? এটা হলো ড্রপস। এটা হচ্ছে ড্রপস। জি, আচ্ছা, ড্রপস ব্র্যান্ডের। এই যে পাওয়ার সেভিং, ইনস্ট্যান্ট ইলেকট্রিক হিটিং ওয়াটার। আচ্ছা, এই যে সাথে সাথেই পানি গরম, পাওয়ার সেভিং, আবার পাওয়ার সেভিং। জি, দেখেন আবার পাওয়ার সেভিং। এই যে দেখেন হট ওয়াটার ইন সেকেন্ড, মানে 1 সেকেন্ডে সাথে সাথে দিবেন, আর হইতে দেরি লাগবে না। আমি তো মনে করছি যে এমনি ভিডিও করতেছি দেখা ওই 1 সেকেন্ড কইছেন চাপা মারতেছে না, কেন ভাই, ডাইরেক্ট হচ্ছে প্যাকেটের গায়ে লেখা। ভাই একটা কথা বলি, বলেন। আমি সবসময় ভালো প্রোডাক্ট ছাড়া কি ভিডিও করতে দেখছেন? না ভাই, আমি সবচেয়ে খুঁজা একবারে নিগড়ায় ভালো যেটা ওইটাই নিয়ে কিন্তু লাইভ করি, যাতে কমপ্লেন না থাকে। এই তো বুঝছেন, যাতে কাস্টমার কখনো কমপ্লেন, এই একটা নিবেন আপনি নিয়ে ইউজ করে মজা পাইছেন, আপনার বোনকে দিবেন, ভাইকে দিবেন, শ্বশুর শাশুড়িকে দিবেন, বাপ মাকে দিবেন, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, এটা হলো একটা মানে গাছের মতো। আচ্ছা আচ্ছা, আপনার কাছে একটা ভালো পৌঁছাইতে পারলে আপনি সবাইকে বলবেন এটা আমার ফল পাইলাম আমি। আর যদি খারাপ হয় জীবনও নিবেন না। আচ্ছা আচ্ছা, বিষয় আছে। আসলে কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা দেখতে চাই যে আমাদের বাংলাদেশ থেকে যারা আমাদের লাইভগুলো দেখেন তারা কোন জেলা থেকে আমাদের লাইভটা বেশি দেখেন, এবং আমি জানি যারা প্রবাস থেকে এই লাইভটা দেখছেন, কারণ তাদের বাচ্চা থাকে দেশে, বৃদ্ধ মা বাবা থাকে, তাদের জন্য গরম পানির কলটা আপনারা কিনবেন। হ্যাঁ, আর আপনারা কে কোন দেশ থেকে আমাদের এই লাইভটা দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ওকে, আমরা সুন্দর একটা জিনিস দেখাচ্ছি। অনেকে কি করে, এত ইম্পর্টেন্ট একটা ফরজ কাজ যেটা হচ্ছে 5 ওয়াক্ত নামাজ। হ্যাঁ, এইটা কিন্তু এই গরম মানে ঠান্ডার ডরে অনেকেই অজু করতে ভয় পায়, নামাজই ছেড়ে দেয়। রাইট, আজকে কিন্তু দেখাচ্ছি, দেখেন এখন সাথে সাথেই পানি গরম হবে, অজু করবেন, জাস্ট নামাজ পড়ে ফেলবেন। জি, অসুবিধা নাই। আমি এই পানিটা ফালাই দিই ভাই। ওকে, দেখেন এই যে গরম পানি ভরে গেছে গা, আমি কতক্ষণ ভিডিও করতেছি, এক বালতি পানি হয়ে গেছে। দেখেন অনেকেই বলেন যে পানির প্রেসার কম। ভাই প্রেসার আপনার ঘরে যেরকম আছে ওরকমই বের হবে, ওইরকম বের হবে। আমি এই লাইনটা নিছি কই থেকে, একটা মানে ছোট্ট একটা ড্রামের থেকে পানি লাইনটা নিছি। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এত সুবিধা তো দেখাইলেন। জি, হ্যাঁ, এখন অনেকে বলবেন যে দাম তো অনেক বেশি। ভাই আপনি একটা কথা বলছেন মাঝখানে, প্রবাসীরা ওই ভাই ব্রাদারের উপলক্ষে এটার দাম আগে যেটা চিন্তা করছি দিব, তার চেয়ে আরো 300 টাকা কমে দিব। এখন 300 টাকা ডিসকাউন্ট তাদের উপলক্ষে সবার জন্য দিব। আচ্ছা, উপলক্ষ একজন, আমি বলছি যে আমার জন্য খাবার আনছে, কিন্তু আমি একা খাই, আমার সাথে সবাই খায় না। তো এরকমই উপলক্ষ তারা পাবে সবাই কম, আজকে এরকম একটা দামে দিব। আচ্ছা, আমরা মাত্র 2 মিনিট টাইম দিব। যারা লাইভে আছেন তাদেরকে বলতে হবে এই পানির কলের দামটা কত হতে হবে, কত হতে পারে। যারা কমেন্টে দামটা বলবেন তাদের কমেন্টের সাথে মিলে গেলে, যার যার কমেন্টের সাথে মিলে যাবে তারা পাবেন আজকে অর্ধেক দামে। ভাই একবারে ফ্রি দাম যায় না? না ভাই, যেটা পারবো না সেটা বলবো না, সর্বোচ্চ শেয়ারকারী একজনকে দিব ফ্রি, একজন। জি, আর কমেন্টকারীকে যারা যে কজন কমেন্ট করতে পারবে তাদের জন্য এটা দিব লগা। ওকে, আমরা কিছু কমেন্ট পড়ি। মোহাম্মদ নাসির উদ্দিন ভাই বলতেছে চাঁদপুর সদর উপজেলা থেকে দেখছেন, থ্যাংক ইউ সো মাচ আপনাকে। রাজীব সরকার রানা বলতেছে গাইবান্ধা থেকে আসি ভাই, থ্যাংক ইউ সো মাচ। মোহাম্মদ সাগর খান বলতেছে নিতে চাই, স্ক্রিনে দেখানো নাম্বার অর্ডার করে ফেলবেন। মোহাম্মদ সাগর খান ভাই আরেকটা কমেন্ট করেছে, আমি এটা একটা অর্ডার নিব। আচ্ছা, থ্যাংক ইউ সো মাচ আপনাকে। আপনার স্ক্রিনে দেখানো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার অর্ডার করে ফেলেন। এবং টুম্পা আপু আমাদেরকে কমেন্ট করে জানাইছে, আমি নিয়মিত আপনার লাইভ দেখি, অনেক ভালো লাগে, থ্যাংক ইউ সো মাচ। মামুন ভাই বলতেছে 4900 টাকা হতে পারে। আর মেদুনা চৌধুরী বলতেছে 3500 টাকা হতে পারে। মামুন 5500 টাকা হতে পারে। অনেকেই কমেন্ট করতেছেন, আমরা সবার কমেন্ট পড়বো, আমরা বলতে থাকেন। আমরা মাত্র 2 মিনিট আপনাদের টাইম দিলাম কমেন্ট করার জন্য। এর মধ্যে যারা কমেন্টে মিলে যাবে তারা পাবেন হচ্ছে একদম অর্ধেক দামে। ভাই গরম পানিটা আবার দেখাই, আজকে গিজার ফিটিং এর দামে গিজার দিব। দেখেন ফিটিং করতে যেই টাকা লাগে, আচ্ছা এই দেখেন ওই দামে গিজার দিব। দেখেন এই যে সাথে সাথে ধোয়া উঠতেছে। ওরে ভাই, এখন কারো কাছে গেলে দুর্গন্ধ করবে না, কারণ কি ভয়ে, আর যে শীতের পানির ভয়ে, ভাই ঠান্ডার ভয়ে আর গোসল। এখানে আপনাকে একটা কথা বলি, ছোট বেবি আছে, তাদের পানি ধরা নিষেধ। শীতের দিনে তো প্রশ্নই ওঠে না, শীতের দিনে প্রশ্নই ওঠে না, কিন্তু তারা যদি এরকম একটা কল থাকে আপনি পানি লাগতে পারবেন। আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই, কারণ এটা তো গরম পানি। আচ্ছা, গরম পানি, আর এটা লাগানো একবার ইজি, আমরা সকেট দিয়ে দিব। আচ্ছা, সকেটটা একটু ধরে দেখেন না কি ওজন,
ওজন অনেক। ও ও এগুলো থাকবে সাথে? এগুলো থাকবে। আচ্ছা আচ্ছা। নরমাল গুলা কিন্তু এত ওয়েট হয় না, নরমাল গুলা নরমালি হয়। আচ্ছা। আর এটা কিন্তু ড্রাই কাস্টিং এর, আগেরটা ছিল পিতলের, ওইটা পেস্টটা একটু সমস্যা হয়েছে, এখন আরো হাই কোয়ালিটি করে নিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে, ড্রাই কাস্টিং দিয়ে, এবং এটা আরো হেভি করে নিয়ে আসছি, এবং কলটা আরো হেভি করে নিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে, এই কলের জায়গায় এটা কলটা খুলবেন, আপনারটা আপনি ফিটিং করতে পারবেন। ছাদে গিয়ে আপনার লাইনটা বন্ধ করবেন, কলটা খুলবেন, কলের জায়গায় এটা ফিটিং করবেন, এটা পেঁচায় লাগাই দিবেন, এখানে শেষ। মানে ইজি ইজি টু ফিটিং। লাইনটা দিয়ে দিবেন, হ্যাঁ, আর ছাড়বেন গরম পানি, এদিকে নিলে নরমাল পানি, মাঝখানে দিলে অফ। ওকে ভাই, অনেকেই তো কি চায় যে কল থেকে বালতিতে পানি পড়বে, তারপরে হচ্ছে আমি মগ দিয়ে গোসল করব। হ্যাঁ ভাই, এটা তো কষ্ট মনে হয়। কষ্ট, ভাই অনেক মানুষ এরকম আছে। হ্যাঁ আছে আছে। তারা হচ্ছে কি যে ওই ঝর্ণাতে করবে। এই যে ঝর্ণা আছে, ঝর্ণা আছে, ঝর্ণা আছে। ভাই এটা দিয়েও কি গরম পানি পড়বো? এটা দিয়েও গরম পানি পড়বে। এটা এটা হলো কল, হ্যাঁ, কলের জায়গায় ঝর্ণাটা ফিটিং করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা। ঝর্ণা সহ আছে, ঝর্ণা ছাড়াও আছে। ওকে, যে যেমনি নিতে চান। ঝর্ণা সহ মানে এই ঝর্ণা দিয়েও কিন্তু গরম পানি, এই ঝর্ণা দিয়েও গরম পানি পড়বে, গরম পানি পড়বে। আচ্ছা আরেকটা কথা ভাই বলেন, কি জানি মনে পড়লো, ভুলে গেছি, একটু পরে করি। আচ্ছা আমরা কমেন্ট পড়বো কিছু। মোহাম্মদ সোহেল রানা ভাই বলতেছে আমি একটা নিব। আচ্ছা অবশ্যই নিতে পারবেন। রিনা আক্তার বলতেছে ঢাকার ভেতর থেকে নিলে আজকে অর্ডার দিলে কবে পাবো? আজকে অর্ডার দিলে রাতে পেয়ে যাবেন। রাতেই পেয়ে যাবেন? জি। ওকে আচ্ছা, তাহলে হচ্ছে কি আমরা একটু কমেন্ট পড়ি। আমরা আপনাদেরকে সময় দিয়েছিলাম কিন্তু 2 মিনিট। হ্যাঁ, 2 মিনিটের মধ্যে আপনারা কমেন্টে বলতে হবে যে এটার দাম কত হতে পারে। আপনারা বলতে থাকেন। ওকে ওকে ভাই, আমি আরেকটা কথা বলে নি আপনাকে। হ্যাঁ, আপনি একটা গিজার কিনছেন না 12-13 হাজার টাকা দিয়ে? হ্যাঁ হ্যাঁ, 15 হাজার টাকা দিয়ে। আবার ফিটিং করতে লাগে 3,000 3,500 টাকা। ওকে, লাগে তো লাগে। কিন্তু ওই আপনি সকালবেলা উঠলেন 8টা বাজে অফিস আপনার, এখন 8:30 উঠছেন, এখন পানি গরম হতে লাগবে 15 মিনিট, আপনি গোসল কখন করবেন আর কখন অফিসে যাবেন? অফিসে যাবেন। এরকম একটা কল হইলে গরম পানি পড়তেছে, গরম বেশি হয়েছে, আপনি নরমাল পানি মিলিয়ে গোসল করলেন, সাথে সাথে চলে গেলেন। নামাজ পড়তে হইব সারাদিন, তো মুরব্বীদের সমস্যা শীতের দিনে সব সময়। আচ্ছা, তাদের 5 ওয়াক্ত সময় গরম পানি লাগে। ওকে ভাই, আরেকটা কথা। জি, এটা তো দেখাচ্ছেন যে শীতের দিনের জন্য। হ্যাঁ, এখন শীতের দিন চলে গেলে কি ফালাই দিতে হবে? এই যে গরম নরমাল কল হিসাবে ইউজ করবেন, এখন তো আর কোনো লাইন আসতেছে না। আচ্ছা, আর এটা অরিজিনাল নকল চিনার একটা বিষয় আছে, আমি আপনাকে এটাকে দেখাই। জি বলেন। মানে এই যে আমি যে বলছি যে শীতের দিন গেলে ফালাই দিতে হবে নাকি? না, এই যে এখন নরমাল পানি বের হইতেছে। এখন কেমনে নরমাল পানি বের হয় দেখেন তো? লাইন নাই, মানে এই দিকে সুইচ দিলেই অফ অফ। এই যে এখানে এই যে দেন লাইন আইছে, এখন কি গরম পানি? গরম পানি। আবার এই দিকে সুইচ দিলে অফ অফ, মাঝখানে দেন এই যে একটা আওয়াজ আসছে। আবার এই দিকে সুইচ দিলে নরমাল পানি। এখন নরমাল পানি, নরমাল পানি। তার মানে এটা ভাই শুধু শীতের দিনের জন্য না? না, এটা 12 মাসের কল। 12 মাসই কল। এটা একটা কলের জায়গায় কল, বুঝেন না কি লিগা ভাই? আচ্ছা, এটা একটা কলের জায়গায় কল। ও আচ্ছা আচ্ছা, ক্লিয়ার হলো বিষয়গুলো। আরেকটা কথা আপনি বলতেছিলেন, এটা অরিজিনাল ডুপ্লিকেট তো আছে, ভালো মানুষ খারাপ মানুষ আছে না? আছে ভাই। অরিজিনালটা কিভাবে চিনবেন? আচ্ছা, এই দেখেন আমি লাইনটা দিছি। ও এটা মানে আসল নকল আছে? আসল নকল আছে, ঠিক আছে। এই দেখেন এখানে পাওয়ার আসবে ভাই, আসছে তো 32 ডিগ্রি। 32 ডিগ্রি। হ্যাঁ, যদি পাওয়ারটা আসে, লাইনটা আসে, ভাববেন অরিজিনাল। এই ফু দিলে। আচ্ছা, আর যদি না আসে তাই 2 নাম্বার। আর 2 নাম্বার আরো চিনার উপরে হলো 2 নাম্বার কলগুলো থাকবে চিকন, এটা কিন্তু মোটা। আচ্ছা আচ্ছা, ও মানে এটা আসল নকল আছে তাহলে? আসল নকল আছে। ওকে, তাহলে কিন্তু দর্শক গোমর ফাঁস করে দিলেন। অবশ্যই ভাই। আচ্ছা আচ্ছা, মানুষ টাকা দিয়ে জিনিস কিনবে, যদি জিততে না কিনতে পারে হবে। ওকে, এখন গরম পানি। এখন এই যে এত সুবিধা, একটা পানির কলে নরমাল পানি, আবার গরম পানি, আবার আসল নকলও আছে, এই যে আবার সাথে সাথেই গরম হয়। সাথে সাথেই গরম। এখন তো বলবেন যে মেলা টাকা দাম। না, ফিটিং এর দামে কল দিব আজকে। ফিটিং এর দামে? হ্যাঁ, এখন কমেন্ট করা সবার শেষ হয়েছে? শেষ হয়েছে। দাম বলবো? বলে দেন। এটা রেগুলার প্রাইস কত বলেন তো? এই বছর কিন্তু গরম অনেক পড়ছে। হ্যাঁ, আশা করা যায় শীতও অনেক পড়বে। আপনি এটা যদি শীতের সময় কিনতে যান, গরমের সময় হয়েছে কি 3,000 টাকা ফ্যান 9,000 টাকা হয়ে গেছে। কারা করছে? আমরা করি না, কিন্তু আমরা তো 2-4 পিস আইনা বেচি মূল জায়গা। আচ্ছা, ওই কথা আমরা না যাই। এটা গরমের সময় মানে এখন যেটা আছে 5,500-6,000 টাকা বিক্রি হয়, শীতের সময় চলে যাবে 10,000-12,000 টাকা। ঠিক আছে, কিন্তু এখন এটা দিব ধামাকা অফারে। ধামাকা অফার প্রাইজে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, 7 দিনের অফারে নিতে পারবেন। 7 দিনের জন্য ভাই কোম্পানিটা থাকবে ড্রপস। যখন মাল শেষ হয়ে যাবে আমি দিতে পারবো না, কারণ অরিজিনাল দেখাই দেই ড্রপস, অরিজিনাল জিনিস আছে। আবার এই যে উপরে লেখা আছে ট্রেডমার্ক। হ্যাঁ, আবার পাওয়ার সেভিং। জি, এটা আপনারা দেখে নেবেন, সব দেখে নেবেন। ঠিক আছে, অফার প্রাইজে নিতে পারবেন 5.5-6 বাদ। 7 দিনের অফারে দিব মাত্র 2970 টাকায়। 2970। ও রে, দাম রে 2970। 2970 3000 করে দেন, নালে 2900 করে দেন। 2970 টাকা এরকম কে দাম ভাই? কিছু করার নাই, কোম্পানি রেট। কারণ কোম্পানি রেট না, কোম্পানি রেট 5,500 টাকা। আমরা একটা ডিসকাউন্ট দিয়ে এটাকে নামায়া আমাদের আয়ত্তের মধ্যে সামান্য মার্জিন রেখে যা দেওয়া যায় 2990। 2990 সরি 2970। আচ্ছা 2970। 2970। আর যেটা শাওয়ার সহ
ওটা হলো 3970 3970 এই যে শাওয়ার সহ। ওকে ওকে, যারা শাওয়ার সহ নেবেন, শাওয়ার সহ নেবেন। ওকে ভাই, ঢাকার বাইরে থেকে নিলে কিভাবে নিবে? সারা এই যে দেখেন এখানে আমাদের স্ক্রিনে দোকানের ঠিকানা দেওয়া আছে, যারা দোকানে এসে নিতে চান। আচ্ছা, দোকানে আসলে ঢাকা নিউ মার্কেট নেমে বলবেন আমি কাঁচা বাজার যাব, একটা দোকানদারকে জিজ্ঞেস করলেই হবে। কাঁচা বাজারের দোতলায় আমাদের দোকানটা। আচ্ছা, নাম হলো সুপার স্টোর। সুপার স্টোর, এই যে দেখেন সুপার স্টোর। আচ্ছা, 8391 নিউ মার্কেট কাঁচা বাজারের দোতলায়। আচ্ছা আচ্ছা। আমাদের ফেসবুক পেজও আছে, আমাদের 3টা নাম্বার আছে, এই যে 3টা নাম্বার আছে, যোগাযোগ করবেন, 500 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনার ঘরে পাঠিয়ে দিব, বাদ বাকি টাকা দিয়ে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা বুঝে নিন। আর আপনাদের কিন্তু ঠিকানাটা দেখিয়ে দিলাম, যারা সরাসরি দোকান আসবেন এইটা স্ক্রিনশট দিয়ে রেখে নেন, বরাবর খালি চলে আসবেন সোজা। বেশি বেশি শেয়ার করেন ভাই, এই কারণে আপনার বন্ধু বান্ধবের কাজে লাগবে। তারা 15-20 হাজার টাকার একটা গিজার কিনবে, টাকাটা মনে করেন অনেক টাকা লাগলো, আপনি এরকম ফার্স্টে 5টা নেওয়া লাগবে না, ফার্স্টে একটা নেন, 2টা নেন, আপনি ইউজ করেন, আপনার বাবা মাকে দেন, ভালো হইলে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদের বলেন গিজার লাগবে না, তুমি এটা ইউজ করো। ওকে। আমার রাজশাহী এক ভাই আছে, অনেক নিছে, অনেক একাই, হ্যাঁ, তারে মানে তার কথাটা বারবার মনে পড়ে, প্রতি বছর আসলি ভাই অমুকরে দিতে হইব, তেমুকরে দিতে হইব, এই করে পাঠায় দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ভালো হয় যে উনি ইউজ করতেছে। ওকে। আচ্ছা, এতক্ষণ যারা কষ্ট করে আমাদের লাইভটা দেখলেন তাদেরকে কথা ভাই, এটা সিজনাল প্রোডাক্ট, এটা কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। আচ্ছা, না সিজনাল প্রোডাক্ট কেন? আপনার শীতে 3 মাস ইউজ করলেন, সারা বছর ফালায় রাখলেন, আবার আগামী বছর বাই করলেন, এরকম একটা জিনিস কিন্তু যত্ন করে রাখলে 2-4-10 বছর ইউজ করতে পারবেন। এই জন্য 2-3 মাস ইউজ হয় বিধায় কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না। তারপরও 1 সপ্তাহের মধ্যে কোনো সমস্যা হলে বা এটা যত্ন করে ইউজ করলে 5 বছরের সমস্যা হবে না, কিন্তু 1 সপ্তাহের মধ্যে কোনো সমস্যা হলে এটা আমি চেঞ্জ করে দিব আপনাকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরেকটা কথা, এটা ইউজের একটা নিয়ম আছে, নিয়ম মাফিক যদি ইউজ করেন, যদি মনে করেন যত্ন করলে মরা গাছেও ফুল ফোটে, কথাটা কিন্তু বাস্তব। এটাকে যত্ন করে ইউজ করবেন। যত্নটা কি? এই যে আমি পানির লাইন দিয়ে দিছি, কারেন্টের লাইন কিন্তু লাগানোই আছে, আচ্ছা, দিলে আসতেছে, কিন্তু আপনারা এইভাবে করবেন না। আপনারা কি করবেন, আগে পানিটা ছাড়বেন, দেন পরে কারেন্টের সুইচটা দিবেন। ও আচ্ছা, আগে পানি ছাড়বেন, আগে পানি পড়তেছে, আচ্ছা, কয়েলে পানি পাইছে, তারপরে কারেন্টের সুইচটা দিবেন। আচ্ছা, তাইলে কয়েলটা কখনো সমস্যা হয় না, সমস্যা হবে না। আবার অনেকে মনে করতে পারবে এটা ইলেকট্রিসিটি আসবে কিনা, এই দেখেন আমি ধরে বসে রয়েছি, আচ্ছা, এই যে পানিটা তো গরম, নিচ থেকে বাবা অনেক গরম, এই যে নিচ থেকে এই যে পানি, এই যে ধরে বসে থাকতে পারবেন। আচ্ছা, কোনো সমস্যা নেই, কোনো প্রকার বিদ্যুতে শর্ট করার কোনো কেন নাই। আমি আপনাকে দেখাই, এই যে একটা কল, এই যে কলটা আছে, এই দেখেন, এদিকে আসেন, এই যে আচ্ছা, কারেন্টের লাইনটা সম্পূর্ণ এইদিকে, এই ভিতরে, হ্যাঁ, এদিকটা কিন্তু অফ, ভিতরে দেখেন অফ, ঠিক আছে। আবার পানির লাইনটা আবার এদিকে, আচ্ছা আচ্ছা, কারেন্টের লাইনের সাথে পানির সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই। খোলো না কেন, খোল, আচ্ছা, এই যে দেখেন, এই দেখেন, আচ্ছা, কারেন্টের লাইনের সাথে পানির কোনো, ওই দেখেন অফ, এদিকে কল, হ্যাঁ, আচ্ছা, মানে এদিকে কয়েল, ওই যে ভিতরে অফ, দেখছেন, ওই ভিতরে অফ, আচ্ছা আচ্ছা, কারেন্টের সাথে পানির কোনো সম্পর্ক নাই। কিন্তু ওই কথাটা কেন বলছি, অনেক সময় ভোল্টেজ আমাদের বাসায় বেড়ে যায়, হ্যাঁ, 220 240 থাকে, 260 280 হয়ে যায়, তখন কয়েলে সমস্যা হইতে পারে, আবার সার্কিটেও সমস্যা হইতে পারে। এখানে কিন্তু অনেক সার্কিট আছে, এই দেখেন, ঠিক আছে, সার্কিটেও সমস্যা হইতে পারে। কিন্তু যদি এই দেখেন সার্কিট মার্কেট সব আছে, যদি আগে থেকে কয়েল পানি পায়, পরে কারেন্টের সুইচ দিলে আর কোনো সমস্যা হয় না। ওকে, তো আজকে লাইভটি ভাই এই পর্যন্ত কিন্তু। ওকে, তাহলে যারা এতক্ষণ আমাদের লাইভটা দেখলেন কষ্ট করে, পরবর্তীতে আরেকটা লাইভে আমি আসতেছি, ওই লাইভটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ ভাই, আল্লাহ হাফেজ।